হ্যালো ইউটিউবার আফসার ভাই, আপনার মোবাইলে কল আসছে, তাড়াতাড়ি আসেন, কল কেটে যাচ্ছে। আফসার ভাই কই আপনি, কল কেটে যাচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, যে আপনারা যে স্ক্রিনে যে ভয়েসটা যে ভিডিওটা শুনলেন, তো এটা আমি সম্পূর্ণ মোবাইল দিয়ে তৈরি করেছি। তো আপনারাও চাইলে আপনাদের পছন্দের মিউজিক দিয়ে, আপনাদের নাম দিয়ে বা যে কারো পছন্দের নাম দিয়ে রিংটোন তৈরি করে আপনার মোবাইলে সেট করতে পারবেন। তো কীভাবে করবেন, তো এটা আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমরা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখতেছেন এখানে আমি আগে অনেকগুলা যে ভয়েসটা আমি দিব সেটা এখানে লিখে রেখেছি। তো আপনারা ভিডিওর রিংটোনের মধ্যে যা ভয়েসটা দিবেন সেই ভয়েসটা এখানে লিখে নেবেন। তো লেখার জন্য এখানে টাইপিং অপশনে আসবেন। তো আসার পর এখানে বাংলাতে লিখেন, ইংরেজিতে লিখেন, এটা লিখে নেবেন। তো আমি আপনাদের দেখানোর সুবিধাতে একটু লিখে রেখেছি আগে। তো দেখতেছেন এটা আমি এখানে লিখে রেখেছি। এটাকে আমরা এখান থেকে চাইলে প্লে অপশন দেখতেছেন, এখানে প্লে করতে পারবেন। তো এখানে সেটিং অপশনে আসলে আপনারা দেখতেছেন এখানে ভলিউম দেখতেছেন, এখান থেকে চাইলে আপনারা ভয়েসটাকে ছেলের এবং মেয়ের ভয়েস করতে পারবেন। নিচের দাগটাকে আপনারা ডান দিকে নিয়ে গেলে এটাকে মেয়ের ভয়েস হয়ে যাবে এবং বাম দিকে নিয়ে গেলে এটা ছেলের ভয়েস হবে। একদম উপরে যে দাগটা রয়েছে, তো এটাকে টানলে স্পিড মোশন হয়ে যাবে, স্পিড মোশন স্লো মোশন হবে। তো এটা যত দূর আছে আমরা এত দূর রাখবো। আর এখানে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দিব। তো পরবর্তীতে এই ভয়েসটা অটোমেটিকভাবে তৈরি হয়ে যাবে, জাস্ট আমরা লিখে দিলে হবে। তো এটাকে এখন আমরা সেভ করার জন্য উপরে 3 ডটে ক্লিক করব। তো এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিব। তো এখানে আমরা তৃতীয় অপশনটা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার পর এখান থেকে আমরা এই ফাইলটার একটা নাম দিয়ে দিব, যাতে পরবর্তীতে এটা আমরা খুঁজে পেতে তাড়াতাড়ি হয়। তাই এখান থেকে জাস্ট এই ফাইলটার নাম আমার নাম দিয়ে দিব আফসার। তো দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দিব। তো দেখতেছেন এটা সেভ অডিও হয়ে যাচ্ছে। তো এখানে আমরা একটু ওয়েট করব। তো এখানে দেখতেছেন অডিওটা সেভ হয়ে গেছে, ভয়েসটা। তো পরবর্তী কাজ হলো এটার সাথে একটা মিউজিক অ্যাড করা। তো মিউজিক অ্যাড করার জন্য আমরা পরবর্তীতে চলে যাব এই ক্যাপকাট ভিডিও এডিটর অ্যাপ্লিকেশনটিতে। তো এটাকে আমরা করে নিব ওপেন। তো এগুলো অ্যাপ্লিকেশনগুলো আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনগুলোর নাম কি এগুলো আপনারা একটু দেখে নিন। তো এখানে এটা ওপেন করার পর এখানে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে দিব। তো এখান থেকে জাস্ট একটা আপনারা ফটো নিয়ে নেবেন বা যে কোনো একটা কিছু নিয়ে নিলে চলবে। তো পরবর্তীতে ভিডিওটাকে আমরা অডিও করে নিব। তো জাস্ট আমি এখান থেকে জাস্ট একটা ফটো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফটোটা আমি নিয়ে নিলাম। তো এখান থেকে ফটোটাকে আমরা টেনে লম্বা করে নিব, আমাদের রিংটোনটা সমান লম্বা করে নিব। তো পরবর্তীতে আমরা এখানে যে দেখতেছেন অডিও একটা অপশন রয়েছে। তো এই অডিও অপশনে গিয়ে আমরা যে ভয়েসটা এখান থেকে রেকর্ডিং করেছিলাম তো রিংটোনের জন্য, তো এটা নিয়ে নিব। তো এখানে ফোল্ডার অপশনটার উপরে ক্লিক করে দিব। তো এই ফোল্ডারে আসলাম। তো এখানে দেখতেছেন সার্চ বক্স রয়েছে। তো এখান থেকে আমরা আমাদের এই ফাইলটার নামটা লিখে নিব। তো আমরা তো ফাইলটার নাম চেঞ্জ করেছিলাম, তো ফাইলটার নাম লিখে দিব। তো দেখতেছেন ফাইলটার নাম লিখলে এটা 2 নম্বরে চলে আসতেছে। তো এটাকে আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। তো দেখতেছেন এখান থেকে এটা অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটার উপর ক্লিক করব। এখানে ভলিউম অপশন দেখতেছেন, তো এই ভলিউম অপশনে ক্লিক করে দিব। এখান থেকে ভলিউমটা আমরা একদম পুরো করে দিব, যাতে ভয়েসটা একদম ভালোভাবে শোনা যায়। তো পরবর্তীতে আমরা অডিওতে চলে যাব। তো অডিওতে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করব। তো মিউজিকে একটা আমি আগে থেকে একটা সুন্দর একটা মিউজিক আনলাম ডাউনলোড করে। তো এটা আমরা অ্যাড করব। তো এখানে সার্চ বক্সে আমরা সেই রিংটোনটা সার্চ করে দিব, মিউজিক রিংটোনটা। তো দেখতেছেন এখানে চলে এসেছে। তো জাস্ট এখানে আমি প্লাস যে একটা আইকন রয়েছে, তো এই প্লাস আইকনে ক্লিক করলে দেখতেছেন এটা নিচে অ্যাড হয়ে গেছে। তো এখন এটাকে কি করব, আমরা এটার উপরে ক্লিক করব। এখানে ভলিউমটা আমরা 15 থেকে 20-এর মধ্যে রাখবো, তাহলে আমাদের ভয়েসটা এবং মিউজিকটা একদম ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে।
তো দেখতেছেন এটা হয়ে গেছে, এখানে টিক মার্কে ক্লিক করে দিব। তো এখান থেকে আপনারা যে মিউজিকটা রয়েছে তো এটার ভলিউম 15 থেকে 20-এর মধ্যে রাখবেন, তাহলে ভালো কোয়ালিটির একটা ভয়েস অডিও রেকর্ড হবে। তো পরবর্তীতে এখান থেকে আমরা একদম এই ভিডিওটা শেষে চলে যাব। তো যাওয়ার পর এখান থেকে ফটোটাকে আমরা একদম আমাদের যে রিংটোনটা বরাবর হয়েছে তো এই বরাবর কেটে নিব। তো কাটার পর এখানে সেভ করার জন্য সেভ আইকনে ক্লিক করে দিব। তো এখানে এক্সপোর্টিং হচ্ছে, তো এখানে 100% হওয়ার জন্য আমরা একটু ওয়েট করব। তো পরবর্তীতে এই ভিডিওটাকে আমরা অডিওতে কনভার্ট করে নিব। তো এটা হয়ে গেছে। তো এখন এটাকে আমরা অডিওতে করার জন্য আমরা এই প্রথমে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে দেখতেছেন অডিও এডিটর। তো এখানে অডিও এডিটর, ক্যাপকাট, T2S এই তিনটা অ্যাপ্লিকেশন আপনারা প্লে স্টোরে পাবেন। তো এটাতে আসার পর আমরা এখানে এই যে অডিও একটা আইকন দেখতেছেন তো এখানে আমরা ক্লিক করে নিব। তো এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে অডিওটা রয়েছে তো এটাকে অ্যাড করে নিব। তো নেওয়ার পর এটা নেওয়ার পর এখানে আমরা মোর অপশনে ক্লিক করব। তো মোর অপশনে ক্লিক করলে এটা সেভিং দেখতেছেন। তেনতে চাইলে আপনারা ফাইলের নাম বা ফোল্ডারের নাম এখানে চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে দেখতেছেন অডিওটা এখানে সেভ হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে চাইলে আপনারা এই অডিওটাকে আপনাদের রিংটোন হিসেবে সেট করে নিতে পারবেন একদম খুব সহজে। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।